অস্পষ্ট লাইসেন্স প্লেটের কারণে প্রতি বছর $100 মিলিয়ন বেশি রেভিনিউ হারাচ্ছে নিউইয়র্ক সিটি। সোমবার সিটি কন্ট্রোলার অফিসে এক অডিট রিপোর্টে এই তথ্য প্রকাশ পায়। কন্ট্রোলার ব্রাড ল্যান্ডার বলেছেন, নিউইয়র্কে ব্যাগতিক এবং আইন অমান্য করে অনেক গাড়ি রাস্তায় চলাচল করে, কিন্তু অস্পষ্ট এবং জাল প্লেটের কারণে সেগুলোকে শনাক্ত করতে পারে না স্পিড ক্যামেরাগুলো, যার ফলে গাড়িগুলো টিকিট এড়িয়ে চলে যেতে সক্ষম হয়। এতে বছরে নিউইয়র্কে প্রায় $100 মিলিয়ন লোকসান হচ্ছে বলে জানান তিনি। এছাড়া জাল এবং অস্পষ্ট প্লেটের কারণে স্পিড ক্যামেরায় ধারণ করা ছবির প্রায় 40% বাতিল করতে হয় বলেও জানিয়েছেন তিনি।